রাইজেন দ্বারা। সো কম্পিউটার এখন অনেক কাজে ব্যবহার হচ্ছে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি স্টুডেন্টদের তো এটা অনেক প্রয়োজনীয় একটি জিনিস। আর গেমস এখন সবাই খেলে, আর সবাই খেলতে পছন্দ করে, আর সবাই খেলতে চায়ও। কিন্তু বাজেটের কারণে কেউ কেউ কম্পিউটার কিনতে পারছে না। তাই আজকে মাত্র 30,000 টাকা দিয়েই গেমিং কম্পিউটার কেনা এখনকার যুগে সম্ভব। তাই আজকে আমি জানাবো যে 30,000 টাকার ভিতরে কি কি প্রোডাক্ট নিলে আপনারা ভালো একটা গেমিং পিসি কিনতে পারবেন। তো কম্পিউটারের মেইন মাদারবোর্ড, সেটা আমি ইউজ করছি আসুস ইএক্স A320M গেমিং মাদারবোর্ড। এটা আসলে এই বাজেটের বেস্ট একটা মাদারবোর্ড। এটাতে আপনার 8 GB র্যাম সাপোর্ট করবে, 8 GB ফ্যান সাপোর্ট করবে, এবং এটিতে আছে আপনার 4টা র্যাম লাগানোর স্লট এবং DDR4 সাপোর্টেড, এবং ম্যাক্সিমাম আপনি 64 GB পর্যন্ত র্যাম এখানে লাগাতে পারবেন। আর আমি যে প্রসেসরটি ইউজ করতেছি সেটা এখানে আসলে একদম ইজিলি নিয়ে নেবে সাপোর্ট। এটা খুব ভালোভাবে এটাতে পারফরমেন্স করতে পারবে সে। আর এটাতে আছে আপনার 6টি 3.0 ইউএসবি পোর্ট এবং 6টি 2.0 ইউএসবি পোর্ট, সাথে আরও অডিও, HDMI, এগুলো তো আছেই। প্রসেসরে নিয়েছি ryzen 5 3400G। এটাতে আছে রিডেমের ভিগা 11 গ্রাফিক্স, যেটা দ্বারা আপনি গেমিং প্লাস সাম এডিটিংও করতে পারবেন আপনি ইজিলি। যেতে আছে 4টি কোর ও 80 থ্রেডস। সো এটাতে আপনি ইজিলি গেমিং করতে পারবেন আরামসে। হিসেবে নিচ্ছি টেম ডেল্টার 8 GB 8 GB র্যাম। সো এটাতে আছে 2666 বাজার এই র্যামটি। সো এটা ইনাফ ফর ইন দিস পিসি। স্টোরেজের ক্ষেত্রে আমি নিয়েছি ট্রান্সলেটর M2 স্লট 240 GB। আসলে এখনকার M2 স্লট বা SSD মাস্ট লাগাতে হয়, নাহলে কম্পিউটারের স্পিডের আপনি বুঝবেন না ভালো একটা ইমপ্রুভমেন্ট। না হলে আপনারা এটাও নিতে পারেন গিগাবাইটের SSD, এটা 200 থেকে 300 টাকা কম পড়বে, দুইটাই বেস্ট। হিসেবে আমি বেছে নিয়েছি ইনটেকের অ্যাটম 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। কিন্তু আপনারা ভাববেন যে কেচিংয়েও তো পাওয়ার সাপ্লাই থাকে, বাট ওগুলো আসলে ভালো না। আপনি একটা আলাদা পাওয়ার সাপ্লাই নেবেন, অনেক ভালো থাকবে আপনার পিসিটা। এভাবে আপনার পিসিটা অনেক দিন লং লাস্টিংও করবে। অবশেষে কেচিং, এটা হলো KWG এর ফিলার একটি কেচিং, অনেক সুন্দর 8 GB। এটার দামও কম, মাত্র 2500 টাকায় 8 GB কেচিং পাওয়া যায় এখন। আর ATX এবং মাইক্রো ATX সাপোর্টেড। তো আপনার পিসিকে ঠান্ডা রাখতে খুবই একটা গুরুত্বপূর্ণ ভালো একটা কেচিং। তো আপনারা মিনিমাম 2500 থেকে 2000-এর ভিতরে একটা কেচিং কেনার ট্রাই করবেন। এভরিওয়ান, আশা করি সবাই ভিডিওটা ভালো লাগছে। আর এগুলোর প্রত্যেকটার দামে আপনারা একটু দামাদামি করলে এটা 30 থেকে 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাংক ইউ।